আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শাকিল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম। আসলে গরু ছিল অনেকগুলা ভাই, অনেক বিক্রি করে ফেলছি। এখন খুব দুইটা ভালো কোয়ালিটিফুল বাচ্চা আসছে, জন্য আপনাকে একটু রাখা। দুইটা বকনা বাচ্চা দেখাবেন? জি, দুইটা বকনা বাচ্চা দেখাবো। জাতমান কেমন আছে এটা দর্শক ভাইরাই বিবেচনা করবে। আচ্ছা শাকিল ভাই, চলেন আমরা বকনা বাচ্চা দুটো দেখি। জি, অবশ্যই দেখা। মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। এত সুন্দর বকনা বাচ্চা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই আসলে জাতমানটা কেমন হবে। শাকিল ভাই, এক নম্বর এই বাচ্চাটার জাতমান বয়সটা বিস্তারিত। ভাই, এটার জাতটা আসলে আমি বলবো না, ঠিক আছে? এই বাচ্চাটা আমার বাইরে থেকে কালেকশন করা। এর মায়ের দুধের রেকর্ডটাও খুব মাশাআল্লাহ অনেক ভালো। আপনার বাচ্চাটা শুধু গেট আপটা দেখান, ঠিক আছে? সচরাচর আমরা প্রতিনিয়ত অনলাইনে অনেক বাচ্চা দেখি, কিন্তু এইরকম ছোট একটা মাথা, এর ঘাটের গদ্দানটা দেখেন, কোনো গলা কম্বল নাই, ঠিক আছে? হালকা একটু নাভি আছে, এটা হয়তো মা বা অথবা বাপের একটা দিক পাইছে। তো যাই হোক, তারপর ওর মাজার গঠনটা দেখান। একটা আদর্শ একটা গাভী হতে কতটুকু কোয়ালিটি লাগে। বয়সটা কেমন হবে? এটার বয়স খুব একটা বেশি নাই ভাই। খাওয়াটাও মাশাআল্লাহ একদম সুস্থ সবল। 5 মাসের মতো বয়স আছে। খাওয়া ধরে গেছে আর কি? হ্যাঁ, একদম সুস্থ সবল আলহামদুলিল্লাহ। হয়তো 5 মাসের মতো বয়স আছে, হয়তো 2-5-10 দিন কম বা বেশি। আচ্ছা, দেখো ওলান পালানটা ঠিক আছে নাকি? নিপিলটা এই দেখেন, এই দেখেন ওলানটা কোন থেকে শুরু দেখছেন? এই দেখেন চারটা নিপিল দেখেন, জায়গাটা দেখেন। ঠিক আছে, চারটা দেখছেন নিপিল। হ্যাঁ, এটার মায়ের দুধের রেকর্ডে যদি কথা বলি তাহলে হয়তো আমাকে অনেক খারাপ মন্তব্য করবে, তাই জন্য বলতে চাচ্ছি না। আপনারা দেখে শুনে নেবেন। খুবই ভালো খায় ভাই, সমস্যা নাই না কোনো, খুবই ভালো খায়। এবং আসলে এটার লুকটা সরজমিনে না দেখলে বুঝতে পারবে না। এটা চোখে লাগানোর মতো একটা বাচ্চা, ঠিক আছে? শৌখিনতা যারা মানুষ আছে বা যারা একটা দুটা ভালো বাচ্চা সংগ্রহ করতে চায়, ঠিক আছে, লালন পালন করতে চায়, মানে অন্য কর্মের পাশাপাশি, আমি মনে করি অনায়াসে এই বাচ্চাগুলো পারফেক্ট। তাহলে এক নম্বর এটার দাম কেমন লাগবে? ভাই, এই দুইটা বাচ্চা আমি একটু জোড়ায় রাখছি, যেহেতু বাচ্চা বেশি নাই, দুইটা বাচ্চাই দেখাবো। একটু জোড়ায় বলে দিই, আমার মনে হয় একটু ভালো হবে, ঠিক আছে? দেখলেন, এটা আপনারা এক নম্বর বকনা? জি, এক নম্বরটা। তারপরে এ পাশে দেখছেন 2 নম্বর বকনা। জি, 2 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? ভাই, এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটার আজকে আমি কৃমিনাশক করছি, লিভার টনিক জিঙ্ক শুরু হয়েছে ইনশাল্লাহ। তো যে কোনো ভাই নিলে এটা নিয়ে অন্তত আর করতে হবে না, ঠিক আছে? ইনশাল্লাহ ভ্যাকসিনটাও করানো আছে, লাম্পি স্কিন ডিজিটের ভ্যাকসিন করানো আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ঠিক আছে? বাচ্চাটা হয়তো অনেকে দেখতে পাচ্ছে যে একটু রোগাকার, একটু কাবু আছে আসলে ঠিক আছে। এই কাবুটা, এটা আসলে কৃমিনাশক করা হয়েছে, লিভার টনিক জিঙ্ক করা হয়েছে, আলহামদুলিল্লাহ সুস্থ স্বাস্থ্য গঠন হয়ে যাবে। শুধু চারটা ঠ্যাং দেখান, এর এই ঠ্যাংয়ের উপরে আসলে গরুটার মাধুর্য, স্কিনটা কতটা সফট, হ্যাঁ, এটা গাভী হওয়ার জন্য আসলে পারফেক্ট। এটার বয়সটা কেমন আছে? এটার বয়স আছে ভাই 7 মাস। 7 মাস হবে? হ্যাঁ, 7 মাস হবে বয়স। দেখে নিপিলটা? হ্যাঁ, অবশ্যই নিপিলটা দেখান। খুবই চঞ্চল বাচ্চাটা। চারটা নিপিল দেখেন, সাদা, খুবই সুন্দর আছে। এই দেখেন কি পরিমাণ ঝোল। আসলে দুধ এগুলোতেই সম্ভব, খালি গায়ে স্বাস্থ্য কম দেখছে জন্য এটা না, এটা ঠিক হয়ে যাবে। এটা 1 মাসের সময় ব্যবধান। বন্ধুরা দেখলেন 2 নম্বর বকনা। জি ভাই, এটা 1 নম্বর বাচ্চা আর ওটা 2 নম্বর বাচ্চা। এই দুইটা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয়, ফিক্সড 1,10,000 টাকা দাম পড়বে। 1 নম্বর আর 2 নম্বর ফিক্সড 1,10,000? হ্যাঁ, 10,000 টাকা, ঠিক আছে? আর যদি সিঙ্গেল আলাদাভাবে নেয় তাহলে একটু কম বেশি করে আসে। তো আসলে আমার ইচ্ছা আছে ভাই, তুষার ভাই, ইচ্ছা আছে কিন্তু দুইটা একসঙ্গে বিক্রি করার। আসলে ক্যামেরাতে, মোবাইল ফোনে যা দেখেন এটা কিন্তু বাস্তবের সাথে একটু সামঞ্জস্য, একটু কমা বেশি থাকে, ঠিক আছে? এক্ষেত্রে অনেক মানুষেরই এটা আসলে মূল কমপ্লেন। আসলে ভাই, আমি বলতে চাই যে আপনার জায়গাতে যদি আমিও থাকতাম, ঠিক আমিও এই প্রশ্নটাই করতাম, ঠিক আছে? তো সেই দিক থেকে আসলে আমি একটা কথাই বলতে চাই, আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনারা সরজমিনে এসে আমার ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে, ওখানে আপনি যোগাযোগ করে এসে নিয়েটাই সবচেয়ে ভালো।